হ্যালো মাই ডিয়ার স্টুডেন্টস, আজকে যে কবিতাটা নিয়ে আমরা আলোচনা করব সেটা মায়া অ্যাঞ্জেলিওর কবিতা কেজ বার্ড। দ্য ফুল টাইটেল অফ দিস পোয়েম ইজ আই নো হোয়াই দ্য কেজ বার্ড সিংস। Maya Angelou was born in 1928 and died in 2014. Maya Angelou was a famous American activist, memorist, and she was a great poet. The poem expresses two kinds of world. One is captivated world and another is free world. The theme of this poem is obviously freedom versus captivity. In this poem, we have seen the effect of racial discrimination and inferior treatment that have been reflected through this poem Cage Bird. এই কবিতাতে আমরা দু ধরনের ওয়ার্ল্ড পাবো, একটা হচ্ছে ফ্রি ওয়ার্ল্ড, অ্যানাদার ইজ ক্যাপটিভেটেড ওয়ার্ল্ড, অর্থাৎ লাইফ অফ ফ্রি অ্যান্ড লাইফ অফ বন্ডেজ। At the time when Maya Angelou wrote this poem, the condition of society was turmoiled by the discrimination, by the racial problem, by equality, and by injustice. That is why the poetess wrote this kind of poem Cage Bird. অ্যাকচুয়ালি ফ্রিডমটা কি, ফ্রিডম কাকে বলে, এটা যদি তোমরা ভালোভাবে জানতে চাও তাহলে জিবি শর একটা এসে আছে ফ্রিডম বলে, সেখানে বলছেন ফ্রিডম কাকে বলে, বলতে গিয়ে তিনি বোঝাতে চাইছেন যে ফ্রি পারসন ইজ ওয়ান হু ক্যান ডু হোয়াট হি লাইকস, হোয়ার হি লাইকস, হোয়েন হি লাইকস, অর ডু নাথিং অ্যাট অল ইফ হি প্রিফার্স ইট। এই স্টেটমেন্টটা তিনি দিয়েছিলেন যে একটা ব্যক্তি তখনই ফ্রি হন যখন তিনি যা ইচ্ছা করতে পারেন, যেখানে ইচ্ছা যেতে পারেন এবং যা ইচ্ছা পছন্দ করতে পারেন, অথবা কিছুই করেন না। এই ধরনের মানুষকেই আমরা ফ্রি পারসন বলতে পারি। তো এখানেও আমরা দেখতে পাবো যে বন্ডেজ লাইফটা কেমন এবং ফ্রিডম স্বাধীনতা অর্থাৎ লাইফটা কেমন। তো এখানে মায়া অ্যাঞ্জেলু খুব সুন্দরভাবে একটা অ্যালিগরিক্যালি কবিতাটা তিনি ফার্নিশ করেছেন থ্রু টু কাইন্ডস অফ বার্ডস দিয়ে। ওয়ান ইজ ফ্রি বার্ড অ্যান্ড অ্যানাদার ইজ ক্যাপটিভেটেড বার্ড। তো এসো শুরু করি কবিতাটা। আর একটা কথা বলে নিই, এই কবিতাটা লেখা হয়েছে ফ্রি ভার্সে এবং ফ্রি রাইম স্কিমে। এখানে কোনো রাইম স্কিম পাবে না তোমরা, এবং ফ্রি ভার্স লেখা হয়েছে। আর এখানে স্ট্যান্ডাগুলোই কোথাও 7 লাইন, কখনো 8 লাইন আমরা পাবো, এবং একটা স্ট্যান্ডা আমরা পাবো, থার্ড স্ট্যান্ডাটা একেবারে হুবহু কনক্লুডিং স্ট্যান্ডা একই। তো এসো আমরা কবিতাটা শুরু করি। এ ফ্রি বার্ড লিভস অন দ্য ব্যাক অফ দ্য ওয়াইন্ড অ্যান্ড ফ্লোটস ডাউন স্ট্রিম till the current ends and dips his wing in the orange sun rays and dares to claim the sky. কি বলছে এখানটায়? অর্থাৎ the opening line of this poem describes the demonstrating of freedom and the bird's wish, bird's capacity, bird's power। অর্থাৎ ফ্রি বার্ডের একটা যে ক্ষমতা, সেটা কি, সেই বার্ড সে আকাশে উঠতে পারে, সে আবার নিচে নামতে পারে, আর কি করতে পারে, আর একটা অ্যাক্টিভিটি কি আমরা, অর্থাৎ একটা অ্যাক্টিভিটি পাচ্ছি আমরা যে পাখিটা এখানে এই যে ডিপস ইজ উইংস, এখানে একটা রেটরিক ব্যবহার করা হয়েছে, পার্সনিফিকেশন বলা যেতে পারে, পার্সনিফিকেশন ব্যক্তিত্ব আরোপ করা হয়েছে এখানে। ডিপস ইজ উইং, তার ডানাটা সে নিমজ্জিত করতে পারে ইন দ্য অরেঞ্জ সান রেজ, সেই অরেঞ্জ কালারের সানরেজ আছে। অরেঞ্জ কালারের সানরেজ কখন হয়? যখন সানসেট হয় বা সান রাইজ হয়, তখন যে অরেঞ্জ কালারটা হয়, তখন সে কী করে, ফ্রি বার্ড তখন তার ডানাটা নিমজ্জিত করতে পারে, যেন ডানাটা রাঙিয়ে নিতে পারে। হ্যাঁ, রং, মানুষের জীবনে রং কখন লাগে? যখন মনে বলে না মনে রং লেগেছে, জীবনে রং লেগেছে, যখন সে ফ্রিডম পায়, যখন সে সুখ শান্তি পায়। এখানে একটা ফ্রি বার্ড, সে যখন ইচ্ছা উপরে উড়ে যেতে পারে
অর্থাৎ ইট ক্যান হোভার্স ওভার দ্য স্কাই অ্যান্ড ইট ক্যান উইশ টু ডাউনওয়ার্ডস হোয়ার দ্য কারেন্ট অফ দ্য স্ট্রিম এন্ডস অ্যান্ড দ্য ওয়াইন ইজ কাম। অর্থাৎ এখানে সে যেমন ইচ্ছা উপরে উঠে যেতে পারে, নিচে নামতে পারে এবং সূর্যের সেই রঙকে সেই রামধনু রঙের মতো সেই রঙকে নিজের ডানায় রাঙিয়ে নিতে পারে। এবং আরও একটা কি করে, ইট ক্যান ডেয়ার্স, এটা ইট ক্যান ডেয়ার, এটা সাহস করে বলতে পারে এবং আহ, সে যেন ডোমিনেট করতে পারে, সে পজেস করতে পারে। কোনটা পজেস করছে? দ্য স্কাই ইজ ইটস ওন, যেন স্কাইটা তার নিজের হয়ে গেছে, ক্লেম দাবি করতে পারে দ্য স্কাই ইজ হিজ ওন। অর্থাৎ এখানে একটা ফ্রি বার্ড, সে কিনা যেমন উপরে উঠে যেতে পারে আবার নিচে নামতে পারে এবং তার নিজের ডানাকে সূর্যের সেই অরেঞ্জ রশ্মির সঙ্গে রাঙিয়ে নিতে পারে আর নিজে সাহসের সঙ্গে দাবি করতে পারে এই আকাশটা তার। অর্থাৎ এখানে আমরা পরিষ্কার বুঝতে পারছি স্কাই অ্যাকচুয়ালি ইন্ডিকেটস দ্য ওয়ার্ল্ড, সোসাইটি, সব কিছু, যেখানে দেয়ার আর নো বার্ডস, যেখানে কোনো বাধা নেই, সেরকম বাধাহীনভাবে পাখি উড়তে পারে এবং আকাশটা তার নিজের মনে করতে পারে। লেটস গো সেকেন্ড স্ট্যাঞ্জা। বাট এ বার্ড দ্যাট স্টক্স ডাউন হিজ ন্যারো কেজ ক্যান সেলডম সি থ্রু his bars of rage. His wings are clipped and his feet are tied, so he opens his throat to sing. এখানে যে পিকচারটা আমরা দেখতে পাচ্ছি একটা কেজ বার্ডের, দেখো বাট দিয়ে শুরু করছে, অর্থাৎ কবি এখানে একটা জায়গা থেকে একটা অন্য স্থানে চলে যাচ্ছেন, স্থানান্তর হচ্ছেন, যে বার্ড দিয়ে তিনি শুরু করেছেন। বাট এ বার্ড দ্য স্টক্স ডাউন হিজ ন্যারো কেজ, অর্থাৎ এখানে যে কেজ বার্ডের কথা বলা হচ্ছে, যে কেজ বার্ডটা its territory only in the boundary of the birds of the cage, হ্যাঁ, ক্যান সেলডম সি, সে খুব কমই দেখতে পায় থ্রু হিজ বার্ডস অফ রেজ। অর্থাৎ এখানে যে কেজ বার্ডের কথা বলা হচ্ছে, যে বার্ডটা বার্ডটার কী করেছে, বার্ডটাকে তার স্বাধীনতা হরণ করা হয়েছে এবং তাকে খাঁচার মধ্যে পুরে রাখা হয়েছে, যে কারণে তার রেজ, রেজ মানে এখানে প্রকোপ, রাগ, অ্যাঙ্গার তৈরি হচ্ছে, তার অ্যাঙ্গার, তাই তো, তাকে যদি স্বাধীনতা না দেওয়া হয়, হ্যাঁ, তার তো অ্যাঙ্গার হবেই। তাকে যদি তার সমতার অধিকার না দেওয়া হয়, তার জাস্টিস যদি না দেওয়া হয়, হুম, তাহলে তার মধ্যে কী হবে, একটা অ্যাংরিনেস তৈরি হবে, তার মধ্যে রাগ প্রকোপ তৈরি হবে। সো ইন দ্য ভেরি বিগিনিং অফ দ্য সেকেন্ড স্ট্যান্ডা, the poet highlights the bondage life of this kind of bird which remains in the darkness, in the restricted movement of the bird, and its vision is in the territory of the cage. Now, it does not uh, look just outside of the cage. That is why it raises its rage, its anger. Then his wings are clipped, very pathetic. তার উইংস তার মানে ডানাগুলো আর ক্লিপ ছেঁটে ফেলা হয়, অর্থাৎ ক্লিপড মিনস এখানে ট্রিমড, তার উইংসগুলো ডানাগুলো ছেঁটে ফেলে। উইংস অ্যাকচুয়ালি ইন্ডিকেটস ফ্রিডম। উইংস অর্থাৎ ডানাগুলো অ্যাকচুয়ালি কার সঙ্গে একটা সিমিলারিটি করছে, তার স্বাধীনতাগুলো, সেগুলো যেন হর্ন করে ছেঁটে ফেলা হচ্ছে। হিজ ফিট আর টাইট, তার পাগুলো বেঁধে ফেলা হয়েছে। সো হি ওপেন্স হিজ থ্রোট টু সিং, একটা জিনিস খোলা আছে, সেটা তার গলা, তার থ্রোট, তার মুখটা খোলা আছে, টু সিং, গান গাইতে। এখানে অ্যাকচুয়ালি নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত মানুষদের, যাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, যাদের ডানা ছেঁটে ফেলা হয়েছে, যাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলা হয়েছে, তাদের, তারা শুধু কি করতে পারে, তারা চিৎকার করে মুভমেন্ট করতে পারে, তারা চিৎকার করে প্রতিবাদ, প্রোটেস্ট করতে পারে। লেটস গো ইন দ্য থার্ড স্ট্যান্জা। দ্য কেজ বার্ড সিংস উইথ এ ফেয়ারফুল ট্রেল অফ থিংস আননোন। কি বলছে এখানে, না কেজ বার্ডটা গান গাইছে কেমন, একটা ভয় মিশ্র, ফেয়ারফুল, ভয় মিশ্রিত, অফ থিংস আননোন, তার কাছে সব জিনিস অজানা, অচেনা। অর্থাৎ দেয়ার ইজ এ ফিয়ার ইন হিজ ভয়েস, হি ক্যান নট সিং উইথ হিজ মাউথফুল ভয়েস, but there is some
fairness because he had never known what freedom tastes like. অর্থাৎ সে জানেই না হোয়াট কাইন্ড অফ টেস্ট অফ ফ্রিডম, ফ্রিডমের স্বাদটা কেমন, এটা তার কাছে অচেনা। তাই তার একটা ভয় হয়। বাট লংড ফর স্টিল, কিন্তু লংড ফর মানে হচ্ছে ডিজায়ার্স, আকাঙ্ক্ষা করা, কিন্তু তবু একটা তার আশা আছে, এখনও আশা ছাড়েনি। অ্যান্ড হিজ টিউন ইজ হার্ড, টিউন মানে এখানে তার সংটা, সে যে গানটা গাইছে সে আশা করে যে সেই গান কেউ না কেউ একদিন শুনবে। কোথায়? অন দ্য ডিস্ট্যান্ট হিল। এখানে ডিস্ট্যান্ট হিল বলতে অ্যাকচুয়ালি সিম্বলাইজেস দ্য সোসাইটি, দ্য কনসার্ন পিপল who will sing, who will hear the song or the tune of this cage bird, and that is why this song will bring their freedom, will bring their liberty. সো দেখো তারপরে কি বলছে, অন দ্য ডিস্টেন্স ফর দ্য কেজ বার্ড সিংস অফ ফ্রিডম, কারণ কেজ বার্ড কিসের গান গাইছে? স্বাধীনতার গান গাইছে। এখানে পাখিটা কেজেড হলেও, তাকে খাঁচায় বন্দি করলেও, ক্যাপটিভেট করলেও তার মধ্যে কিন্তু একটা আশা আছে। অর্থাৎ এখানে বার্ডটা কিন্তু খুব অপটিমিস্টিক, মানে আশাবাদী, পেসিমিস্টিক না, কিন্তু সে জানে না একদিন না একদিন সাম হাউ দে গেট দেয়ার ফ্রিডম। অর্থাৎ এই কবিতাটা এইখানটা কি সিম্বলাইজ করছে? এই জায়গাটায় যে কেজবার্ডটা সিম্বলাইজেস আমেরিকান নিগ্রোজ, যে নিগ্রো পিপল, ব্ল্যাক পিপলটা হু আর কন্টিনিউড স্ট্রাগল ফর দেয়ার ইকুয়াল রাইটস, ফর দেয়ার ইনজাস্টিস। অর্থাৎ এখানে যে ব্ল্যাক পিপলটা তারা কন্টিনিউ স্ট্রাগল করছে তাদের নিজেদের অধিকারটা ফিরে পাওয়ার জন্য, তাদের সমতা ফিরে পাওয়ার জন্য, তাদের প্রতি যে অবিচার, সেই অবিচার থেকে রেহাই পাওয়ার জন্য। অ্যাকচুয়ালি ব্ল্যাক পিপল আর সিম্বলাইজেস থ্রু দিস কেজ বার্ড। এই কেজ বার্ডের কিন্তু ডানা ছেঁটে ফেলা হচ্ছে, পা বেঁধে ফেলা হয়েছে, কিন্তু তাদের টিউন, তাদের গান, তাদের গলার স্বর, অর্থাৎ প্রোটেস্ট করার ক্ষমতা তাদের আছে। তারা আশাহত নয়, তারা আশাবাদী। একদিন না একদিন তারা স্বাধীনতা পাবে, একদিন না একদিন তারা ইকুয়ালিটি পাবে। নেক্সট স্ট্যাঞ্জা, দ্য ফ্রি বার্ড থিংস অফ অ্যানাদার ব্রিজ। এখানে অ্যানাদার ব্রিজ বলতে অ্যাকচুয়ালি অ্যানাদার ফ্রিডমের কথা বোঝানো হচ্ছে। অ্যান্ড দ্য ট্রেড ওয়াইন সফট থ্রু দ্য সাইনিং ট্রিজ, এখানে একটা পার্সনিফাই ব্যবহার করা হয়েছে। সাইনিং ট্রিজ, একটা ট্রি একটা দীর্ঘশ্বাস ফেলছে, অর্থাৎ এখানে যখন বাতাসটা বয়ে যাচ্ছে, ওয়াইন যখন বয়ে যাচ্ছে, তখন পাতার মধ্য দিয়ে যে বাতাস বয়ে যাওয়ার পর যে আওয়াজটা হচ্ছে সেটাকে সাইনিং সাউন্ড বোঝাচ্ছে এখানে। তাই ওটাই বোঝাচ্ছে যে পাখিটা আলাদাভাবে এনজয় করছে তার ফ্লাইংটা, তার ফ্রিডমটা, দ্যাট ব্লোজ থ্রু দ্য ট্রিজ। সাইনিং ট্রিজ অ্যাকচুয়ালি প্রবলি রেফার্স টু দ্য সাইনিং সাউন্ড, একটা দীর্ঘশ্বাসের শব্দ বোঝাচ্ছে, দ্যাট ইজ মেড বাই দ্য সুইট ব্রিজ হোয়াইল পাসিং থ্রু দ্য লিফি ব্রাঞ্চেস। অর্থাৎ সুইট ব্রিজ যখন লিফি ব্রাঞ্চেস ভিতর দিয়ে বয়ে যাচ্ছে তখন যে সাউন্ডটা হচ্ছে। তো এরকম একটা কবিতা আছে, ওয়েস্ট ওয়াইন্ড বলে কবিতা আছে পিবি শেলির, সেখানে ডার্জ ওয়াইন্ড কথা বলছে, ডার্জ একটা যেন গান সুরে বেয়ে যাচ্ছে। তো এখানে যে আওয়াজটা হচ্ছে সেটাকে সাইনিং ট্রিজ বলছে, সেই দীর্ঘশ্বাসের মধ্য দিয়ে, বাতাসের মধ্য দিয়ে বয়ে যাচ্ছে পাতার মধ্য দিয়ে। তো পাখিটা সেই স্বাধীনতার কথা বোঝাচ্ছে। অর্থাৎ হেয়ার দ্য ফ্রি বার্ড ফিলস ইটস ম্যাজেস্টিক ফ্রিডম অ্যান্ড ডোমিনেটস দ্য হোল ইউনিভার্স। দেখো নেক্সট লাইনে বলছে, অ্যান্ড ফ্যাট ওয়ার্মস ওয়েটিং অন এ ডন ব্রাইট লন। কি বলছে? যে সমস্ত পোকামাকড়গুলো তারা যেন ওয়েট করছে, অ্যাকচুয়ালি তারা ওয়েট করেনি, এই পাখিটা ফ্রি বার্ডটা খাওয়ার জন্য ওয়েট করছে। তারা কোথায় আছে? যে ভোরের উজ্জ্বল ভোরে গলিতে সব আছে, সেই পোকামাকড়গুলো খাবার তারা পেয়ে যাবে। অর্থাৎ তাদের কোনো বাধা নেই। স্বাধীন পাখির তার খাদ্যের, তার ফুডের অভাব নেই, তার উড়তে বাধা নেই, তা সে যা চাইবে, যেখানে ইচ্ছা যেতে পারছে। তো এটাই তো স্বাধীনতা। এবং কি বলছে? অ্যান্ড হি নেমস দ্য স্কাই হিজ ওন।
আগেও বললাম ফার্স্ট স্ট্যান্ডাতে কি বললো যে দ্য ক্লেম দ্য স্কাই, আকাশটাকে দাবি করলো, এখন বলছে হি নেমস দ্য স্কাই হিজ ওন, সে নিজের নাম লিখে দিতে পারে যে স্কাইটা তার। অর্থাৎ অ্যাকচুয়ালি দ্য স্কাই ইন্ডিকেটস দ্য ইউনিভার্স, দ্য স্কাই স্ট্যান্ডস ফর দ্য ইউনিভার্স হোয়ার হি ক্যান ডোমিনেট ইটসেলফ, হি ক্যান ডোমিনেট হিমসেলফ অ্যান্ড, আমি এখানে পার্সনিফাই করেই বলছি, পাখিটাকে নিয়ে ব্যক্তিত্ব আরোপ করা হয়েছে, পার্সনিফিকেশন করা হয়েছে। ফ্রি বার্ড কী করছে, যা ইচ্ছা খেতে পারছে, খাবার পাচ্ছে, এবং যেখানে ইচ্ছা উড়তে পারছে, এবং সেই আকাশটা, এই হোল ইউনিভার্সটা, হোল সোসাইটিটা যেন তার নিজের। অ্যাকচুয়ালি সে বলে না যে বনের বাঘ এবং জুয়ের বাঘ বা সার্কাসের বাঘ, সার্কাসের বাঘ আর বনের বাঘ এক হয় কি? সার্কাসের বাঘ দেখো, তাকে খাবার চিন্তা করতে হবে না, টাইম টু টাইম খাবার পেয়ে যাবে সার্কাসের বাঘকে, কিন্তু তার মধ্যে একটা বন্ডেজ আছে, তার মধ্যে দাসত্ব আছে, তার প্রভু তাকে চাবুক মারবে, উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। কিন্তু একটা যে ফ্রি যে টাইগার, সে খাবারের জন্য তার কষ্ট হতে পারে, একটু রোদ জলে তার কষ্ট হতে পারে, কিন্তু সে ফ্রি, সে স্বাধীন, সে একদিন একবেলা না খেয়েও থাকতে পারে, কিন্তু কাউরির অঙ্গুলি হিলনে তাকে থাকতে হবে না, বাঁচতে হবে না। তো নেক্সট স্ট্যান্ডায় এসো। স্ট্যান্ডস অন দ্য গ্রেভ অফ ড্রিমস, হিজ শ্যাডো সাউটস অন এ নাইটমেয়ার স্ক্রিম। কি বলছে এখানে না, কিন্তু কেজবার্ড কি করছে এখানে, তার যে স্বপ্ন দেখছে, কিন্তু সে তার স্বপ্নটা স্বপ্নের কবরে শায়িত আছে, তার শ্যাডো দেখে সে নিজেই চমকে উঠছে এবং সে চিৎকার করে উঠছে তার দুঃস্বপ্নটা। অর্থাৎ এখানে তার ড্রিমস অ্যাকচুয়ালি নাইটমেয়ারে পরিণত হচ্ছে, বিকজ হিজ উইংস আর ক্লিপড অ্যান্ড হিজ ফিট আর টায়ার্ড, সো হি ওপেন্স হিজ থ্রোট টু সিং। এই দু লাইনটা দেখো সেকেন্ড স্ট্যান্ডার লাস্ট দু লাইন অর্থাৎ রিপিট হয়েছে। অর্থাৎ তার উইংসগুলো ট্রিম করা হয়েছে, তার ফিটগুলো টাই বেঁধে রাখা হয়েছে, যে কারণে সে যে গলা থেকে গান বার করছে, অর্থাৎ তার প্রতিবাদের ভাষা বার করছে, সে তার যে স্বপ্ন সেটা খুবই ক্ষীণ, দ্যাট ইজ হোয়াই ইট শোজ ইটস নাইটমেয়ার। অর্থাৎ সে একটা স্বপ্ন দেখছে, যে স্বপ্নটা কিন্তু যেন মনে হচ্ছে সেই গ্রেভে আছে, এবং তার একটা নাইটমেয়ার দুঃস্বপ্নও দেখছে। অর্থাৎ এখানে দ্য কেজ বার্ড ইজ নট ফ্রি কমপ্লিটলি, ইট ইজ হি ইজ ক্যাপটিভ অ্যান্ড প্রিজনার, দাস স্ট্যান্ডস অন দ্য গ্রেভ অফ ড্রিমস এক্সপ্রেসেস হেয়ার হি হ্যাড লস্ট অল হোপ অফ ফ্রিডম। এখানে ওই পাখিটা তার সমস্ত আশা হারিয়ে ফেলেছে, তার স্বাধীনতা, কিন্তু তবুও সে হাল ছাড়ে না, সে আশা করে যে একদিন না একদিন তার তার অধিকার সে ফিরে পাবে, সে একদিন মুক্ত হবে খাঁচা থেকে। হ্যাঁ, তো এখানে বলছে যে একদিন না একদিন সে কী করবে, সে এই যত অ্যাডভার্সিটিস আছে, যত প্রবলেমস আছে, সেগুলো থেকে একদিন সে বেরিয়ে আসবে। লাস্ট যে স্ট্যান্ডাটা আছে, কনক্লুডিং স্ট্যান্ডাটা কিন্তু থার্ড স্ট্যান্ডায় রিপিট হয়েছে, তাই এটা আর পড়ছি না। এখানে অ্যাকচুয়ালি কবিতার মধ্যে যেটা বোঝাতে চেয়েছে মায়াঞ্জেলিউ, যে মায়াঞ্জেলু ঠিক একইভাবে এই কেজবার্ডের মতোই তার অবস্থা হয়েছিল, যেহেতু তিনি একজন নিগ্রোস ব্ল্যাক পিপলের মধ্যে তিনি অবস্থান করেন, যে কারণে তার সমস্ত ইচ্ছা, তার ফ্রিডম, স্বাধীনতা সব কিছু কিন্তু খর্ব করা হয়েছে কাদের দ্বারা, না হোয়াইট পিপলদের দ্বারা, যারা সর্বস্তরে এই ফ্রি বার্ডের মতো ঘুরে বেড়াচ্ছে, যাদের স্বাধীনতা অপার। ঠিক অন্যদিকে ব্ল্যাক পিপল, যাদের সমস্ত অধিকার কেড়ে নেওয়া হয়েছে, সমাজ তাদের স্বীকৃতি দেয়নি, তাদের স্বাধীনতা, তাদের সমতার অধিকার, তাদের ন্যায় বিচার, এই কিছুই তাদের প্রাধান্য দেয়নি। অর্থাৎ এখানে যে আমরা দু ধরনের পিপল দেখতে পেলাম, একটা হচ্ছে তোমার হোয়াইট কমিউনিটি অ্যান্ড ব্ল্যাক কমিউনিটি, অর্থাৎ ক্লাস যে যে ডিসক্রিমিনেশন সেটা আমরা পেলাম। আর ব্ল্যাক কমিউনিটি actually they are regarded as inferior and were subject to all forms of oppression and injustice. They led a captive life, that is why they have mm, they have gone through the humiliation,
indignation and deprivation. Actually, the conflict has been intelligently raised by Maya Angelou. What and there is a tug of war, একটা দড়ি টানাটানি আমরা দেখতে পাচ্ছি খেলা, অ্যাকচুয়ালি ক্যাপটিভেশন অ্যান্ড ফ্রিডম